প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা বিল খালে ঘুনি দিয়ে মাছ শিকার করে দেখেছেন। স্রোতের মুখে ঘুনি দিয়ে ছোট ছোট বিল মাছ ধরে থাকেন। পুঁটি মাছ, ট্যাংরা মাছ, টাকি মাছ, বাইন মাছ। দেখেন, ঘুনি পেতে রেখেছিল, কতগুলো পুঁটি মাছ বেঁধেছে। এরকম দুটো চারটে ঘুনি যদি পেতে রাখে, তাহলে কতগুলো পুঁটি মাছ ধরতে পারা যায়। যাক, আমার অনেক ভালো লেগেছে ভিডিওটি দেখে। আপনাদের কেমন লাগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। ঠান্ডা লেগে গেছে।